আসসালামু আলাইকুম। আবারও নিয়ে আসলাম নতুন রেসিপি, লাউয়ের সিল্কা ভাজি বা খোসা, সিম আলু। যারা যারা এখনও ট্রাই করেননি একবার খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে খেতে খুবই মজা। সবাই আমার নতুন চ্যানেলটিকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমিও সবার পাশে আছি। আশা করছি সবার কাছে এটা ভালো লাগবে, একবার ট্রাই করে দেখবেন। আরও কোনো নতুন রেসিপি দরকার হলে আমাকে কমেন্টস করবেন।